আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আপনারা আমার ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করতেছিলেন যে সিলিং ফ্যানটা মেরামত করা A to Z আপনি দেখাবেন, যাতে করে ছাদ থেকে নামানোর পর থেকে ফুল যেন পুরাতন একটা ফ্যান মেরামত করা যায়, সেই রকম একটা ভিডিও আপনারা অনেক দিন ধরে চাচ্ছিলেন। আমি অনেক দিন ধরে চেষ্টা করছি যে এরকম একটি ভিডিও যেন আমি আপনাদের দিতে পারি। তো সেই রকমই একটি ভিডিও আমি আপনাদের সামনে আজকে নতুন করে নিয়ে আসছি। আজকের ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা অনেক লম্বা হবে, তার কারণে আমি আপনাদের জন্য 3টা পার্ট করব এই ভিডিও, যাতে করে আপনারা ফুলভাবে, আপনারা যারা টেকনিশিয়ান নতুন কাজ শিখতেছেন তারা যদি এই ভিডিওটা দেখেন, তাহলে আমি আপনাদের 100% দিয়ে বলতে পারি যে আপনারা সিলিং ফ্যান মেরামতে আর কোনো ভয় বা কোনো সংকোচ থাকবে না। তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের সেই বিষয়গুলো দেখাই। আজকের ভিডিওর প্রথম পার্টে আমরা দেখতে পাচ্ছি এই ফ্যানটি আমরা খুলেছি ছাদ থেকে। খোলার পরে দেখুন এখানে 2টা লাইন, আর বাকি হচ্ছে এই ফ্যানটা কিন্তু বর্তমান ঘুরছে না, কিছুদিন পরে ছিল, ব্যবহার করতে পারেনি, ফ্যানটা বন্ধ হয়েছিল। এই ফ্যানটা আমার কাছে নিয়ে আসছে মেরামত করার জন্য। এরকম যদি আপনার কাছে এরকম ফ্যান আসে বা আপনার নিজের বাসায় যদি এরকম ফ্যান পড়ে থাকে, তাহলে আপনি আমার এই নিয়মে ভিডিওগুলো দেখে যদি আপনি কাজ করেন, তাহলে এই ফ্যানগুলো আপনি নিজেও মেরামত করতে পারবেন, বা হয়তো বা আপনি টেকনিশিয়ান আরেকজনের কাজ আপনি করে দিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি প্রথম থেকে শুরু করা যায়। তো প্রথমে আমাদের যে জিনিসটি প্রয়োজন পড়বে এই ফ্যানটাকে মেরামত করার জন্য, আমাদের সিরিজ বোর্ড নয়তোবা আমাদের এই যে মিটারটি, মাল্টিমিডিয়া মিটার, এই মিটারগুলো প্রয়োজন পড়বে। তো আমি আজকে আপনাদের যেহেতু ফুল ডিটেলসে দেখাবো, যাতে করে আপনারা শিখতে পারেন কিছু। তো এখানে হচ্ছে সিরিজ বোর্ড যাদের মিটার নেই তারা সিরিজ বোর্ড দিয়ে চেক করতে পারবেন, আর যাদের মিটার আছে তারা মিটার দিয়ে চেক করতে পারবেন। আমি আপনাদের এখন দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। প্রথমে একটি সিরিজ বোর্ডের এসি কর্ড লাগবে। তো এই এসি কর্ডটা আমরা সিরিজ বোর্ডে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা আগে সিরিজ বোর্ডটাকে একটু চেক করে নিব। তো এখানে আমি যখন অ্যাড করছি আমাদের সিরিজ বোর্ডটা জ্বলে উঠতেছে, তার মানে সিরিজ বোর্ডের লাইনটা ঠিক আছে। তো চলুন এবারে আমরা এই এসি কর্ডের লাইনটা দিয়ে দেখব। অনেক সময় হয় কি, যে কাস্টমারটা বা আপনার নিজের ফ্যানটা হয়তো দেখা গেছে সুইচের কারণে বোর্ডের এসি কর্ডের লাইনের যে সুইচ বোর্ডটা থাকে, এই যে এখানে দেখুন দর্শক বন্ধুরা, এই যে এইখানটায় এখানে যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে যে সুইচ থাকে, অনেক সময় এই সুইচগুলো কিন্তু মিস করে, বা এখানে একটা রেগুলেটর আছে, রেগুলেটর অনেক সময় মিস করে। তার কারণে এই ফ্যানগুলো কিন্তু অনেক সময় কাস্টমাররা বোঝে না, অনেক সময় নিয়ে আসে টেকনিশিয়ানের কাছে। তো সেটা পরীক্ষা করার জন্য আমাদের যেটি প্রয়োজন হবে সেটা হচ্ছে এখানে লাইন দিয়ে আমাদের আগে সিরিজ বোর্ডটা চেক করে দেখতে হবে। তো চলুন এবারে আমরা চেক করে ফেলি। এটা আমরা চেক করে দিলাম। দেখুন সিরিজ বোর্ডে দেওয়ার পরে সিরিজ বোর্ডটা হালকা জ্বলে উঠতেছে। এখন হালকা জ্বলে উঠলে ফ্যানটা কিন্তু ঘুরতেছে না। ফ্যানটা কি ঘুরতেছে হিসাবে কিন্তু যদি ফ্যান ঠিক থাকে তাহলে কিন্তু ফ্যানটা ঘোরার কথা, এখানে ফ্যান ঘুরতেছে না। তো চলুন এবারে আমরা ফ্যানটাকে খুলে ফেলি। তো তার আগে এখানে আরেকটি জিনিস আপনারা খেয়াল রাখবেন, এখানে ডাইরেক্ট আর হাত দিবেন না। হাত দিলে অনেক সময় কি এখানে কারেন্ট কিছু সময় জমে থাকে, ক্যাপাসিটরের লাইন যদি থাকে তাহলে একটু জমে থাকে। তো দেখে নিয়ে নেবেন, তারপরে এইটাকে খুলে নেবেন। তো এখন আমাদের যেহেতু ফ্যানের সমস্যা দেখা যাচ্ছে, ফ্যানটা ঘুরছে না, আমরা লাইনে দিয়ে দেখলাম, এখন আমাদের ফ্যানটাকে খুলতে হবে। তো চলুন এবারে আমরা নিচের দিকে আসি। নিচের দিকে ক্যাপাসিটরগুলো অনেক সময় ক্যাপাসিটরের কারণে কিন্তু ফ্যানটা ঘুরে না, ঠিক আছে। তো এই ক্যাপাসিটরটা দেখতে পাচ্ছি এখানে একটি পেপার দিয়ে জাম করা আছে, এটা খুললাম। খোলার পরে এই ক্যাপাসিটরটা, এটাও আমরা চেক করে আমি আপনাদের দেখাবো। এখানে একটা জয়েন্ট আছে, আর এখানে হচ্ছে ক্যাপাসিটরে 2টা জয়েন্ট দেওয়া আছে, টিউব দেওয়া আছে। তো এইগুলোকে আমরা একটু খুলে নিচ্ছি। এটা আমরা খুলে নিলাম। নেওয়ার পরে দেখুন এখানে 2টা ওয়্যার, এখানে 2টা ওয়্যার আছে, আর এই 2টা এক করা ছিল, এখানে এটা এক করা ছিল। আচ্ছা চলুন এবারে আমরা এই পরেরটা খুলে দেখি কি আছে। এটা আমরা খুললাম। খোলার পরে এখানে দেখতে পাচ্ছি কালো একটি ওয়্যার, এখানে লাল একটি ওয়্যার এবং এসি তারের সাথে একটি ওয়্যার। আচ্ছা চলুন এই তারটাকে আমরা একটু খুলে ফেলি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এখন এখানে হচ্ছে 2টা ওয়্যার, তার মধ্যে দেখুন একটি ওয়্যার এখানে দেওয়া আছে, ক্যাপাসিটরের সাথে দেওয়া ছিল, এভাবে দেওয়া ছিল, আর একটি ওয়্যার এইখানে লাগানো ছিল ক্যাপাসিটরে, ঠিক আছে। তো এখন আমরা এটা ক্যাপাসিটরটা খুলে ফেলেছি।
তো চলুন এই অবস্থা রেখে আমরা একটা জিনিস আগে করব, সেটা হচ্ছে আমাদের ক্যাপাসিটারটা আগে পরীক্ষা করে দেখব যে আমাদের ক্যাপাসিটারটা ঠিক আছে কিনা। তো এর জন্য আমরা আবারও সিরিজ বোর্ডে চলে আসলাম। সিরিজ বোর্ডে আমরা এসি পটের লাইনটা দিয়ে দিলাম, দেওয়ার পরে চেক করে দেখলাম সিরিজ বোর্ড ঠিক আছে। চলুন এখন এই ক্যাপাসিটারের দুইটাতে আমরা একটু কিছুক্ষণ ধরে রাখবো, 5-10 সেকেন্ড, 5 থেকে 10 সেকেন্ড। 10 সেকেন্ড ধরে রাখার পরে আমরা এটা খুলে ফেললাম। এরপরে আমরা এখানে হাত দিব না, ঠিক আছে? এখানে একটা লোহার একটা দিয়ে দেখব, এখানে কোনো রেসপন্স হলো না। চলুন এবারে আরো একবার আমরা এখানে সিরিজ বোর্ড দিয়ে এটাতে আমরা লাইন দিয়ে দেখব। এবার আবারও আমরা 10 সেকেন্ডের মতো দিয়ে দিলাম। দেখুন সিরিজ বোর্ডে কিন্তু হালকা আলো চলে আসতেছে। এবারে আমরা একটু চেক করে দেখি, এখানে কিন্তু হালকা কিন্তু একটা স্পার্ক করছে, তারপরে এই ক্যাপাসিটারটা হালকা মানে দুর্বল আছে বোঝা যাচ্ছে। তো এখান থেকে আমরা ক্যাপাসিটারটা পরে দেখবো যে এখন ফ্যানটাকে আমরা একটু চেক করে দেখি। ক্যাপাসিটারটা মোটামুটি ভালো আছে, তাই বলে একেবারে নষ্ট তাও না। যদি নষ্ট হয়তো তাহলে কোনো ধরনের কোনো এখানে রেসপন্স করতো না, ঠিক আছে, ফায়ারিং করতো না। তো এখানে হালকা কিন্তু ফায়ারিং করতেছে, তার মানে ক্যাপাসিটারটা মোটামুটি ভালো আছে, একবারে ফুল নষ্ট হয় নাই। যদিও দুর্বল থাকে আমি চেঞ্জ করে দেখাবো আপনাদের। এটা হচ্ছে 2.5 এর একটি ক্যাপাসিটার, 350 ভোল্টের। চলো এটা রেখে দিয়ে আমরা এখন লাইনে আসি ফ্যানটাতে। এখানে একটি ওয়্যার জয়েন দেওয়া আছে, তো এইটা আমরা একটু খুলে নিচ্ছি। এখানে টেপ দেওয়া আছে। এখানে পুরাতন ফ্যান এরকম ভাবেই আছে আর কি, টেপ দেওয়া আছে, নতুন ফ্যান এরকম থাকে না। তো এটা আমরা খুলে ফেললাম, একটা লাইন খুলে ফেললাম। এখানে দেখুন এখানে এসি লাইনের আরেকটি লাইন, এই দুইটা খুলে ফেললাম। খোলার পরে এখানে দেখুন দুইটা লাইন জয়েন করা আছে, আর এই দুইটা আলাদা আলাদা আছে। আর এটা হচ্ছে ক্যাপাসিটারের জন্য, একটা হচ্ছে রানিং আর একটা হচ্ছে স্টার্টিং, ঠিক আছে? আর এখানে হচ্ছে কমন, আমাদের এই লাইনটা কমন করা আছে। তো চলুন এবারে আমরা একটু পরীক্ষা করে দেখি আমাদের ফ্যানের কি অবস্থা বা ফ্যানটা ঠিক আছে কিনা। আমি দুইটা পদ্ধতিতে আপনাদের দেখাবো। ও আরেকটি কথা ছিল, আপনারা অনেকে জিজ্ঞেস করেছিলেন যে ভাই 3টা ওয়্যার থাকলে কিভাবে সেটা কালেকশন করব, সেটাও আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে। আপনারা ফুল ভিডিওগুলো দেখবেন। তো এখানে আমি কমনে একটা দিলাম এবং স্টার্টিংয়ে একটা দিলাম। দেওয়ার পরে দেখুন আমাদের কিন্তু কোনো রেসপন্স করছে না, সিরিজ বোর্ডে কোনো রেসপন্স হচ্ছে না। এবারে আমরা কালোটাতে দিয়ে দেখি। দেখুন এখানে দেওয়ার পরে আমাদের কিন্তু এখানে একটা রেসপন্স হচ্ছে, হালকা কিন্তু সিরিজ বোর্ড জ্বলে উঠতেছে, কিন্তু এখানে লালটাতে দিলে জ্বলতেছে না। তো চলুন এবারে আমরা এই দুটাকে একটু আলাদা করি। তাহলে এখন আমাদের ওয়্যার হচ্ছে 4টা। এখন এই 4টা ওয়্যার আমরা একটু চেক করে দেখব। তো এখানে এখন হচ্ছে 4টা ওয়্যার, 2টা লাল রেড কালার ওয়্যার, 2টা ব্ল্যাক কালার ওয়্যার। তো এখন এই 2টা ওয়্যার আমরা ব্ল্যাক কালার যে 2টা আছে এইটাতে ধরে দেখব। ধরার পরে দেখুন সিরিজ বোর্ডটা হালকা জ্বলে উঠতেছে, ঠিক আছে না? এবারে আমরা লাল 2টা ওয়্যারে ধরে দেখব। এখানে কিন্তু কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে লাইন দিচ্ছি কিন্তু এখানে কোনো রেসপন্স হচ্ছে না। তার মানে কি, আমরা কিন্তু এখানে বুঝতে পারতেছি যে আমাদের কয়েলের এই যে এই কয়েলটা লাল যে 2টা ওয়্যার, এখানে 2টা কয়েল রোটারে থাকে। এখন এই 2টা কয়েল মনে হয় খারাপ আছে বা সমস্যা আছে, যে কারণে এই লাইনটা দেখাচ্ছে না। তো চলুন এবারে আমরা আপনাদের বোঝাতে পেরেছি সিরিজ বোর্ড দিয়ে। তো এবারে আমরা মাল্টিমিডিয়ার মিটার দিয়ে একটু বুঝিয়ে দিচ্ছি। তো মিটারটা আমরা ডায়েট রেঞ্জে রাখলাম। রাখার পরে এবারে আমরা এই লাল 2টাতে লাল 2টা টার্মিনাল দিয়ে দেখব। এখানে দেখুন আমাদের কোনো রেসপন্স হচ্ছে না, মিটারে যে 1 উঠে আছে একই আছে। চলুন এবারে আমরা কালো 2টাতে দিয়ে দেখি। এখানে দেখুন কালো 2টাতে দেওয়ার পরে ব্ল্যাক 2টাতে দেওয়ার পরে 134 দেখাচ্ছে। তার মানে আমাদের এই কয়েলটা ঠিক আছে। আশা করি দর্শক বন্ধুরা বুঝতে পেরেছেন। এখানে আরেকটি জিনিস আপনারা খেয়াল করবেন, এই জিনিসটা আপনাদের ভেঙে দেয় অনেক সময়। আপনাদের অনেকে বলে না যে সিলিং ফ্যানটা আমার কারেন্ট হয়ে যাচ্ছে, হাত দিলে শর্ট করতেছে, এরকম হয় না? আবার ফ্যানটা নষ্ট দেখাচ্ছে, ঘুরতে হচ্ছে না এবং শর্ট করতেছে, কারেন্ট হচ্ছে।
এর জন্য আপনারা চেক করার জন্য এখানে দেখুন এই লালটাতে ধরলেন, একটাতে ধরার পরে এই বডিটা দেখবেন, এই বডিটা দেখবেন যে বডি শর্ট আছে কিনা। এই যে দেখুন আমি ধরতেছি কোনো শর্ট নেই, যদি শর্ট থাকতো এখানে পয়েন্ট উঠতো, ঠিক আছে। এই কালোটাতে এবার ব্ল্যাকটাতে যদি ধরি তাহলে দেখুন এখানে আমি দিচ্ছি বডিতে কিন্তু কোনো রেসপন্স করতেছে না, তার মানে কি এখানে কোনো শর্ট নেই। তার মানে আমাদের ফ্যানটাতে এখন যদি লাইন দেওয়ার পর এখানে হাত দিয়ে কোনো শর্ট করবে না। যদি এখানে রেসপন্স করতো তাহলে আপনারা বুঝতে পারতেন যে কয়েলে শর্ট আছে, যে এখানে বডি শর্ট হয়ে আছে, সমস্যা দেখাচ্ছে। তো চলুন এবারে আমরা ফ্যানটাকে একটু খুলে ফেলি, ঠিক আছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আমাদের 3টি স্ক্রু নাট দিয়ে এই ফ্যানটাকে কমপ্লিট করা আছে। এই নাটগুলোকে একটু খুলে নিচ্ছি। এগুলো আমরা খুলে নিলাম। নেওয়ার পরে আমাদের ফ্যান খোলার জন্য 3টি স্ক্রু নাটের প্রয়োজন হয়, এরকম লম্বা 3টি স্ক্রু নাট প্রয়োজন হয়, যাতে করে আমাদের ফ্যানটা ভেঙে না যায়, খোলার সময় ভেঙে না যায়, ঠিক আছে। তো এখানে গ্রুপে লাগায় দিলাম, এরপরে এইটাতে একটু লাগায় দিচ্ছি। 3টা গ্রুপে আমাদের লাগাতে হবে। তো জাস্ট আমরা 3টা গ্রুপে লাগিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে ধরে হালকা হালকা করে বাড়ি দিব, হ্যাঁ ঠিক আছে, একটা হাতুড়ি দিয়ে বাড়ি দিব। এখন দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমাদের ফ্যানটা কিন্তু খুব সহজেই আমরা খুলতে পারলাম, ঠিক আছে। এর আগের ভিডিওগুলোতে আমি ফ্যান খোলাগুলো দেখিয়েছি, তারপরেও এই ভিডিওতে আমি আপনাদের রিপ্লে দেখাচ্ছি, কারণ হচ্ছে ফুল ফ্যানটা পুরোটা আমি আপনাদের মেরামত করে দেখাবো। তো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখুন দর্শক বন্ধুরা, কয়েলটা মোটামুটি কিন্তু ঠিক আছে, একদমই পুড়ে যায়নি, এরকম কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। একটু বেশি দিন হওয়ার কারণে ফ্যানের কালারটা একটু কালচে হয়ে গেছে, কিন্তু ফ্যানটা কিন্তু এখনো কয়েলটা পড়েনি, বোঝা যাচ্ছে। তো চলুন এবারে আমরা এই পাশটায় ভিতরে গিয়ে খুলে দেখব। তো এটা একটু খুলে নিচ্ছি। কারণ পুরো ফ্যানটা আমাদের খুলতে হবে, যেহেতু ফ্যানের মধ্যে সমস্যা, ঠিক আছে না। তো এখানে যে ক্লিপ দেওয়া আছে, এখানে একটা ক্লিপ আছে, এখানে লোহার একটা ক্লিপ দিয়ে দিছে, এরকম ক্লিপ। এই ক্লিপটাকে আমরা খুলে নিলাম। নেওয়ার পরে এখানে নাটটা ছিল, নাটটাকে একটু খুলে নিচ্ছি। খোলার পরে দেখুন এই যে নিচের দিকে ধরে এটা প্যাঁচ দিলে এই যে আমাদের উপরের যে শ্যাফট ডান্ডিটা এটা খুলে চলে আসবে। এবারে আমাদের ফ্যানের যে বডিটা এটা কিন্তু প্রায় খোলা হয়ে গেছে। এখন আমাদের এই পার্টটিকে খুলতে হবে। তো এই পার্টটিকে খোলার জন্য আমরা এখান থেকে হালকা করে টান দিলে পার্টটি কিন্তু আমাদের খুলে আসবে। দর্শক বন্ধুরা, এই পার্টটি আমরা খুলে ফেললাম। খোলার পরে এখানে বিয়ারিংটা আছে, এখানে আছে। তো বিয়ারিং এর আমাদের কাজ না, আমাদের কাজ হচ্ছে ফ্যানের মেইন সমস্যা হচ্ছে কয়েলটা কাজ করছে না। এই যে লাল দুইটা ওয়্যার আমি আগে দেখিয়েছি আপনাদের, এই যে লাল দুইটা ওয়্যার, এই দুইটা ওয়্যার কাজ করতেছে না, অথচ কালো দুইটা কাজ করতেছে। তো চলুন এবারে আমাদের এখানে লিড আছে, এই লিডগুলোকে খুলে ফেলতে হবে। তো তার আগে আমি আপনাদের আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, তার কারণে আজকে আমি আপনাদের এই প্রথম পর্বে এই পর্যন্ত আমি আপনাদের দেখালাম ফ্যানটা খোলা পর্যন্ত। এই ফ্যানের যে সমস্যা ছিল, দুইটা লাল ওয়্যারে লাইন নেই আর কালো দুইটাতে লাইন আছে, এবং এখানে রানিং কয়েল কোনটা, স্টার্টিং কয়েল কোনটা, এবং কমন কয়েল কোনটা, তারটা কোনটা, ওয়্যার কোনটা, এটা আমি আপনাদের দেখাবো। এবং এখানে যে 4 ওয়্যার আছে, এটা 3 ওয়্যারে বের করে কিভাবে আপনারা 3 ওয়্যার লাইন বের করবেন বা 3 ওয়্যারে কিভাবে কালেকশন করবেন আমি এই পর্বে আমি আপনাদের খুব সুন্দর করে বুঝিয়ে দিব। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে ভিডিওতে লাইক করে দেবেন, এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা বাজিয়ে দেবেন, এবং দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রেখে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।